আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে ছোটদের খুবই প্রিয় একটা খাবার, চিকেন বান। তো চলুন দেরি না করে দেখে নিই কীভাবে চুলায় এই চিকেন বানটা তৈরি করা যায়। প্রথমে আমি এখানে বনের ডোটা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ইস্ট। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এরপর আমি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ডোটা 2 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি চিকেনের পুরটা তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এবার আমি এখানে একে একে দিয়ে দিব দারচিনি, এলাচ এবং তেজপাতা। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে এলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরা করে রাখা মুরগির মাংসগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস।
এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, এবার দিচ্ছি চিলি ফ্লেক্স, বানের মাংসের পুরটা হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। 2 ঘন্টা হয়ে গেলে এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এবার আমি এটা একটু ভালোভাবে এভাবে মতে নিচ্ছি। এবার আমি ডোটা ছুরি দিয়ে কেটে এভাবে ভাগ করে নিচ্ছি। এবার আমি ডো থেকে একটা ভাগ নিয়ে নিয়েছি। এবার আমি এটা হাত দিয়ে এভাবে টেনে টেনে বড় করে নিচ্ছি। এভাবে টেনে টেনে বড় করে এবার আমি মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি মাংসের পুরটা। খেয়াল রাখবেন মাংসের পুরটা যেন ভেতরে বেশি না হয়ে যায়, না হলে কিন্তু বানটা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। এভাবে আমি গোল করে বনটা বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বন এভাবে বানিয়ে নিব। এবার চুলায় একটি পাত্রে আমি তেল গরম করে একে একে বনগুলো ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলায় দেওয়ার পর বনগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে প্রত্যেকটা বন বানিয়ে নিচ্ছি।
এই ছিল আজকের আমার চিকেন বান রেসিপি। আশা করি আমার ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ও আমাদের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।